হাই গাইস, দিস ইজ চৈতালি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কানেক্ট টু দ্য নেচার। আজকে আমরা আবার একটা নতুন জায়গায় যাচ্ছি আর সেটা আপনাদের দেখাবো। দেখে হয়তো আপনাদের ভালোই লাগবে, কারণ এখন আমরা চলে এসেছি মহীশূর স্টেশন। আর এর আগে আপনাদের দেখেছি যে আমরা মহীশূর স্টেশন পর্যন্ত এসেছিলাম। আসলে ভিডিওটা আমি করতে নিয়েছি মহীশূর উটির ট্যুর, আর এই ট্যুরে কী হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এটা হচ্ছে মহীশূর উটির সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট নিশ্চয়ই দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই আমার ফার্স্ট পার্টটা দেখবেন। আমি কোথা থেকে মহীশূরে এলাম আর এখানে মহীশূর স্টেশনটা আমি দেখাচ্ছি বাইরে থেকে। দেখুন কত সুন্দর দেখতে, যারা দেখেননি তারা দেখুন। মহীশূর স্টেশনটাই যেন একটা ইতিহাসের ছাপ রয়েছে, গোটা মহীশূর শহরটাই একটা ইতিহাসের ছাপ রয়েছে। আপনারা তো নিশ্চয়ই জানেন একটা ঐতিহাসিক জায়গা, আর এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাবো, যেটা আমরা দেখবো, আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আর এখন আমরা এই মহীশূর স্টেশনে বসে রয়েছি, কারণ আমরা এখানে কোনো বুকিং করে আসিনি, হঠাৎই এসেছি। আর এখানে এসে আমরা বুকিং করলাম একটা এনজিওর সাথে বুকিং করে আমরা তাদেরই গাড়িতে উঠে সেই অফিসে যাব। আর অফিসে যাবার পর তারপরে সেখান থেকে তারা কি হোটেল দেয় সেটা আমরা দেখে সেই হোটেলে উঠব। যাবার পথে আপনাদের দেখাচ্ছি। দেখুন মহীশূর স্টেশন থেকে আমাদের হোটেল পর্যন্ত রাস্তার ধারে কী দৃশ্য দেখা যায় সেটা আমিও দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। তা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। মহীশূরের সবথেকে বিখ্যাত জিনিস হচ্ছে মহীশূর প্যালেস, এটা তো আপনারা জানেন। মহীশূর প্যালেস, আর তার সাথে আছে টিপু সুলতানের যে বাড়ি, টিপু সুলতান সামারা হাউস যেগুলো রয়েছে, সেখানেও আমরা সামার প্যালেস যেটা বলে সেখানেও আমরা যাব, দেখব। পার্ট বাই পার্ট আপনাদের সেটা দেখাবো, কারণ একসঙ্গে যদি দেখাই সেটা শেষ হবে না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি পার্ট বাই পার্ট এটা দেখানোর চেষ্টা করছি। আর যাবার পথে যে মহীশূরের হোটেল বা রাস্তার ধারে যা যা রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। আমরা এই জায়গায় চলে এলাম। এখানে আমরা আমাদের যে হোটেল ঠিক করা হলো সেই হোটেলে আমরা উঠে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম করে নেব, নিয়ে তারপরে আমরা চলে যাব বাইরে ঘুরতে। আর আমরা হোটেলে এসে পড়েছি, আমার নাতি তো আগেই উঠছে। তাই আমরা এখন এবার একটু হোটেলের রুমে যাব এবং বিশ্রাম করব, তারপরে আবার আপনাদের দেখাবো নেক্সট পার্টে।